আমার যারা ছাগল নেয় তাদের কিন্তু আল্লাহর রহমতে বাইরের কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু নিজেই সবকিছু ট্রিটমেন্ট দিই আলহামদুলিল্লাহ। এগুলা ছাগল ধরেন আসলেও আমি 18,000 করে হলে বিক্রি করতে পারবো। হাটে যদি 20,000 করে বিক্রি করে আমি কিন্তু 18 হলে বিক্রি করতে পারবো। যদি কেন তাহলে হাটে যারা নিয়ে যায় তাদের অবশ্যই কামলা লাগে, গাড়ি ভাড়া লাগে। আমার কিন্তু ওগুলা কিছু না। আর আমি কিন্তু ব্যবসা করতেছি আমি একাই, আমার কিন্তু কোনো পার্টনার নাই। তারপরেও আল্লাহ না করুক দুই একটা যদি এমন তেমন হয় ওটার জন্য আমি আছি, আমি দেখবো ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ক্রস জাতের ছাগলের খামারে। দর্শক, জাকির ভাই দীর্ঘদিন ধরে ছাগল পালন করছেন এবং সেই সাথে নতুন নতুন ছাগল বিভিন্ন প্রান্তিক পর্যায়ের খামারিদের কাছ থেকে সংগ্রহ করে সেটি ভ্যাকসিন কমপ্লিট করে খামার উপযোগী করে একদম প্রেগনেন্ট এবং প্রেগনেন্ট ছাড়া কিছু ছাগল বিক্রি করছেন। এগুলো কীরকম দামে বিক্রি করছেন, আয় ব্যয়, ক্রয় বিক্রয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো জাকির ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জাকারিয়া ভাই, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন, যার কারণে বিশেষ করে সিরাজগঞ্জ থেকে আপনার নাটোরের খামার দেখতে আসা। জি জি। তো আমার খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা ছাগল একদম খামার উপযোগী যাকে বলা হয়। জি জি। আমার এই মুহূর্তে জানতে জাকারিয়া ভাই যেটা ইচ্ছে করছে সেটা হচ্ছে এগুলো কোথা থেকে কীভাবে সংগ্রহ করা? এগুলো আমার সংগ্রহ করা বিভিন্ন জায়গায় থেকে, মানে বিভিন্ন খামার করে দেওয়া আছে আমার, এবং যারা খামার করেছে তাদের থেকে আমি কালেকশন করি। অর্থাৎ প্রান্তিক পর্যায়ে খামারি যারা আছে, জি প্রেগনেন্টটা আসবে এবং আসে ওগুলাকে আমি বিট করাই। আচ্ছা আচ্ছা। বিট করানোর পরে ওগুলা আমি আস্তে ধীরে সেল করি। আচ্ছা আচ্ছা। আর দ্বিতীয়ত ভাই আমার যেগুলা মনে করেন ছাগল এখন বর্তমানে আমার কাছে আছে, এগুলো অনেকটা ধরেন 1.5 মাস 2 মাস এরকম প্রজনন করানো আছে, 2.5 মাস এরকম হবে। হ্যাঁ, কনসেপ্ট আছে 1.5-2 মাস করে কনসেপ্ট আছে। এগুলো নিয়ে সরাসরি একজন খামারি তার খামারে ঢুকাতে পারবে। হ্যাঁ, সরাসরি এগুলাকে সবকিছু করা আছে, পিপিআর বলেন, খোরা রোগ বলেন, আপনার কৃমিনাশক বলেন, সবকিছু করা আছে, সবগুলা করা আছে। আর আমাদের মানে এমন সিস্টেম, এগুলাকে সবগুলা ওই ভ্যাকসিন দেওয়া যায় আমাদেরকে। মানে ভ্যাকসিন তো আসলে পিপিআর ভ্যাকসিন বাজারে কিনতে পাওয়া যায় না যদিও, তারপরে মানে আমাদের আর কি অনেকটা সহযোগিতা পাই আমরা এগুলা। তো আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, বিশেষ করে এখন তো দেশে অনেকেই কিন্তু আছে সেই ক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গলও পালন করছেন আপনি, এগুলো সবগুলো ক্রস। হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলও পালন করছে, ক্রসও পালন করছে, সেক্ষেত্রে আসলে একজন খামারি কোনটা পালন করলে ভালো হবে বলে আপনার মনে হচ্ছে? এগুলা ভাই এখন ব্লাড বেঙ্গল জাতগুলা ধরেন এগুলা আমাদের দেশীয় জাত, রাইট। দেশীয় জাতগুলা পালন করতে ধরেন যে একটা করে ছাগল মোটামুটি ধরেন আপনার 12 থেকে 14-15 হাজার টাকা করে কিনতে লাগে। আর এগুলা ছাগল কিন্তু মনে করেন যে আপনার এগুলা দেশির থেকে অনেক উন্নত জাত। কারণ এগুলা ছাগল আপনার এক পিস ছাগল যখন আপনি হিট আসবে, হিট আসার পরে প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হওয়ার পরে যখন বাচ্চা দিবে, ওগুলা ছাগল কিন্তু এক জোড়া বাচ্চা আপনি 35-40-45 হাজার টাকা জোড়া সেল হয়। মানে 3 মাস থেকে 3.5 মাস 4 মাসের ভিতর, মানে বাচ্চা ডেলিভারি দেওয়ার 4 মাসের ভিতর মানে 35-40 হাজার টাকা সেল হচ্ছে। আর দেশীয় যেগুলা ছাগল আসলে কিন্তু ওগুলো আমাদের মাংসের জন্য, মাংসের জন্য। হ্যাঁ, আর এগুলা ছাগল কিন্তু আপনার যখন আমি বাণিজ্যিকভাবে যদি বাণিজ্যিকভাবে যখন করতে যাবে তখন আপনার এগুলা ধরেন এগুলা কসের মান নিতে হবে। কসের 5টা হয়তো ছাগে নিল, একটা বিডার নিল, একটা বিডার নিলে হয়তো বা আপনার 40-45 হাজার টাকা লাগবে। ভালো পার্সেন্টের একটা বিডার হবে তোতার ভিতর। আর এগুলা ছাগল হয়তো 20-22 কি 25-এর ভিতর একটা করে ছাগল নিল, তাহলে আল্লাহর রহমতে অনেকটা আগাবে। আর এবং আগাই। আর এবং আমি কিন্তু আজকে যদিও মানে আপনার চ্যানেলে নতুন হই, কিন্তু আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক পুরাতন ব্যবসায়ী। রাইট, এইগুলো মোটামুটি সরাসরি খামার উপযোগী খামারের হাতে তুলে দিচ্ছেন, এবং যারা বিশেষ করে বাণিজ্যিক আকারে করতে চাচ্ছে তাদের জন্য ক্রসটা উত্তম।
উত্তম। হ্যাঁ, কসগুলা উত্তম এই জন্যই, ধরেন আমাদের এই কস যেগুলা ছাগল এগুলা কিন্তু আমাদের এই আবহাওয়ার সাথে সবগুলাই কিন্তু সেট হয়, ম্যাচিং হয়ে যায়। আচ্ছা আচ্ছা। আর যেগুলো উন্নত জাতের, ধরেন আপনি এখন এমনও ভাই আছে, ধরেন আপনার তোতাপুরি একটা ছাগল 60-70 হাজার টাকা দাম, হয়তো বা অর্থের কারণে কিনতে পারছে না। তাহলে যে অর্থের জন্য কিনতে পারবে না, তাহলে তারা এই কস জাতীয় দিয়ে শুরু করেন। কস জাতীয় দিয়ে শুরু করলে আপনি কিন্তু এই যে একটা কথাই আছে না ভাই, সবুরে মেওয়া ফলে। তাহলে এই জিনিসটা যদি হয়, তাহলে আপনি এখান থেকে ভালো বিটার দিয়ে, এই যে ছাগলটা ধরেন আমার এই ছাগলটা, হ্যাঁ এই ছাগলটা আমাকে বলে দিছে 2.5 মাস হলে প্রেগনেন্ট। আচ্ছা, 2.5 মাস হলে প্রেগনেন্ট। এটা যদি আল্লাহর রহমতে টিকে যায়, আসলে 2-2.5 মাসের প্রেগনেন্ট গ্যারান্টি দেওয়া যায় না। যদিও বা মনে করেন যে আপনার প্রেগনেন্ট টিকে, তাহলে আপনার ধরেন আপনি 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনি 100 বাচ্চা পাবেন, 100 না আসলে 95% বাচ্চা হবে। তাহলে আপনি দেখেন যদি আপনি 60-70 দিয়ে না পাচ্ছেন, এই কস জাতীয় ছাগল দিয়ে শুরু করেন, তাহলে আপনার অর্থ বাঁচবে, শখও পূরণ হবে, অর্থ কামাইও হবে। বাচ্চা কয়টা করে হচ্ছে আপনার ক্রসের? এগুলা 2টা করে, অনেকটা মানে 3টা করেও হয় আর কি। আপনার এখানে যে ছাগলগুলো দেখছি, তো সবগুলো কি প্রথমবার বাচ্চা দেওয়া বা হিট আসবে এরকম, নাকি আপনার 2-1বার বাচ্চা দেওয়া এরকম? না, এমনও ছাগল আছে ভাই আমার 2-1বার বাচ্চা দিছে, আবার কতক ছাগল আছে মানে বাচ্চা হবে আর কি, অল্প দিনে হিটে চলে আসে। 4 দাঁতেরও আছে, 4 দাঁতের আছে, 2 দাঁতের আছে, অদাঁতের আছে, এইরকম। হ্যাঁ, এই যে এগুলা বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা ধরেন যে আসলে এগুলা দাঁতে নাই, এগুলা 15 থেকে 20 দিন, 20-22 দিনের ভিতর মনে করেন এগুলা সব হিট আসবে। হিট আসবে, জি, এগুলা সব হিট আসবে। এই ছাগলগুলা সব কিছু হিট আসবে। এই যে এগুলা এই ছাগলটা 2 দাঁত, তাহলে এটা মাত্র 2 দাঁত। হ্যাঁ, এটা কিন্তু 2 দাঁত। আর এই যে এগুলা কিন্তু দাঁতে নাই। আচ্ছা, এগুলা দাঁতে নাই, এগুলা অল্প দিনে হিট চলে আসবে আর কি। এই যে এগুলা দাঁতে নাই, জি। অনেক সুন্দর, অনেক সুন্দর পারছেন। এই দেখেন, এগুলা কিন্তু তোতার কস। যারা চিনবে জানবে তারা কিন্তু বুঝতে পারবে এগুলো সব তোতার কস। কি রকম আসলে রেটের মধ্যে বিক্রি করছেন? তো আমি এটা যদি একটু ধরি, এটা 2 মাস পার হয়ে গেছে, মানে 2.5 মাস প্লাস হবে। 2.5 মাস প্লাস হবে, জি। তো এটা কি ওয়েটে বিক্রি করছেন না পিস হিসেবে? না, আমি এগুলা পিস হিসেবে বিক্রি করি, ওয়েটে কোনো ছাগল বিক্রি করি না। এটা কোন জাতের মোটামুটি? এটা আপনার হরিয়ানা কোঠার কস, এগুলা হরিয়ানা এবং কোঠার কস এগুলা। আচ্ছা আচ্ছা, এগুলা যারা জাত চিনে তারা ওরা বলবে যে হ্যাঁ এগুলো ঠিক আছে জাত। যারা চিনবে না তারা কিন্তু আসলে বলবে যে এটা আসলে কোঠা কি, হরিয়ানা কি, এগুলা বলবে। রাইট। এইটা কিরকম মানে দাম আসতে পারে বিশেষ করে? এটা ভাই ধরেন এগুলা ছাগল হাটে বাজারে কিনতে গেলেও আপনার 30-35 হাজার টাকা দাম লাগে। 30-35 হাজার টাকা, ঠিক আছে, হ্যাঁ এরকম আর কি। কিন্তু এটা 32 হাজার টাকা দাম চাওয়া আমার। 32 হাজার চাওয়া দাম 32। আচ্ছা, সেক্ষেত্রে আমার দর্শক বন্ধু যারা নিতে আগ্রহী, অবশ্যই এখানে তো কম বেশি, হ্যাঁ কম বেশি হবে আর কি। আর এই জন্য আমি এগুলা ছাগল কিন্তু দেখেন এমনিতেই এই 32-35 করে হাটে বিক্রি হবে। আপনার চ্যানেলে আমি নতুন, যার কারণে কিন্তু এটা ছাড় দিলাম। আর এটাও অবশ্য যাচাই করলে আর ভালো হয় যে আসলে এরকম একটা ছাগলের কিরকম দাম হতে পারে। এই ছাগলটা মোটামুটি ধরেন যে 55 কেজি লাইভ ওয়েট আছে, যাই নেবে একদম মনে করেন গোটা এগুলা। আর আসলে তো এগুলা মানে পোষার মাপের, এগুলা তো কাটাই মাপের এবং গোশের মাপের না এগুলা। এগুলা এত বড় একটা ছাগল, এত বড় ছাগল দেখবেন অনেক সময় আছে দাঁত ছাড়া, অথচ এটা কিন্তু কেবল মাত্র দাঁত ভাঙিছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কেবল 2 দাঁত ভাঙিছে, তাও এখনো ওর দাঁত ওঠে নাই এরকম। তারপরেও দেখেন এটা কিন্তু একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দেওয়া, দ্বিতীয়বার একবার, হ্যাঁ এটা দ্বিতীয়বারে প্রেগন্যান্ট কিন্তু। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একবার বাচ্চা দিছে। আচ্ছা, আমরা আরেকটা ছাগল একটু যাচ্ছি, এটা মনে হয় 2-1বার বাচ্চা দেওয়া। হ্যাঁ, এটা বাচ্চা দিছে, ওইটা বাচ্চা দিছে, এগুলা বাচ্চা দিছে। ওগুলা ভাই ওগুলা যখন পার্সেন্টেজ হিসাবে যাবেন আপনি, তখন মনে করেন যে 80% 85% পার্সেন্টেজ দেখে গেলে পারে। এটা সাইজ অনেক সুন্দর, জি। এটা যমুনাপাড়ি এবং হরিয়ানার কস, যমুনাপাড়ি হরিয়ানার কস, জি। তো এটা মোটামুটি 2-1বার সম্ভবত বাচ্চা দেয়। হ্যাঁ, এবার একবার বাচ্চা দিছে এটা। আচ্ছা আচ্ছা, এটা একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রেগন্যান্ট। আচ্ছা, বাচ্চা কয়টা করে হচ্ছে? এটা 2টা করে বাচ্চা হইছে। 2টা করে? হ্যাঁ, প্রথমবারই 2টা হইছে, আর এবার তো 2টা হবেই নিশ্চিত। এগুলা 2টা করে বেশি হয় বাচ্চা। এটার দামটা কি রকম যদি একটু? এটা কেমন হয়তো ধরেন যে হাটে কিনতে গেলেও এরকম 25-26 দাম লাগবে। 25-26, জি, 25 থেকে 26 এরকম। আমি আপনার 24,000 টাকা হলে সেল করতে পারবো। 24,000, তারপরে দাম দর করতে পারবে, সমস্যা নেই। আমার দর্শক বন্ধু অবশ্যই দরদাম, হ্যাঁ দাম দর করতে পারে। আমি যে দাম চাবো প্রত্যেকটা ছাগলের, আসলে দাম দর করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নিলে আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না। যাচাই বাছাই করলে এবং দাম দর করলে, কথাবার্তা হলে একজনের উপর একজনের কিন্তু মহব্বত হয়ে যায় ভাই। মহব্বতে কিন্তু আমি এমনও জিনিস আছে
আমার ক্যাশ টাকা দিয়ে আমি অনেকজনকে দিয়ে দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আছে মহব্বতের উপর, আচ্ছা, কিন্তু কথাবার্তার উপর মনে করেন ডিপেন্ড করবে সবকিছু। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমার দর্শক বন্ধু যারা নিতে চাচ্ছে সবচেয়ে ভালো হয় কি এখানে এসে দরদাম করে নেওয়া ভালো হয়? সবচেয়ে ভালো ওইটাই হয়। না আমার দেখে শুনে বিভিন্ন জেলার আমার দর্শক বন্ধু আছে, সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু মানে আসার সময় বলে যে ভাই খুব ব্যস্ততার মধ্যে সময় কাটছে, তো সেই ক্ষেত্রে পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা কি আপনার? হ্যাঁ, আমি 64 জেলাতে ছাগল পাঠাই। 64 জেলাতে। হ্যাঁ আচ্ছা, সেই ক্ষেত্রে তো ইমো ব্যবহার করছেন তো? হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে আমার। আর আমি তো ধরেন যে আসলেও আজ নতুন না, যদি নতুন হতাম তাহলে হয়তো বা আমার কিছুই থাকতো না, সেটা তো আরেক হিসেব। কিন্তু আমি তো দীর্ঘদিন যাবত মোটামুটি ধরেন যে আমি 8 থেকে 9 বছর যাবত কিন্তু ব্যবসা করে আসতেছি। আর আমি দেশীয় থেকে শুরু করে সব প্রজাতির ছাগল পুষেছি। পোষার পরে যেগুলো আমি লাভজনক দেখছি ওগুলাই কিন্তু আমি রাখছি। আপনার দেশি ছাগল যদি 1 বছর 2টা বাচ্চা দেয়, আর 1 বছর পোষার পরে কিন্তু ওইটা কতই বিক্রি হবে, সর্বোচ্চ গেলে আপনার 14 থেকে 15,000 টাকা, এর বেশি আসবে, এর বেশি কিন্তু আসবে না। আর এগুলার আপনার 1 বছর না, আপনি 3 মাস থেকে 4 মাস পরে আমাকে দিবেন, আমি আপনি 35-40,000 টাকা জোড়া কিনে নিই বাচ্চা। বাচ্চার আমার অ্যাভেলেবল অর্ডার আছে। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা যে কি ধরনের বিশেষ করে খাবারগুলো এদেরকে খাওয়াচ্ছেন এবং অভ্যস্ত করে তুলছেন আর কি? এগুলা খড়, প্রথমত খাবার হচ্ছে হয় কাঁচা ঘাস সকালবেলা, মানে সকালে হয় কাঁচা ঘাস অথবা মনে করেন কাঁঠালের পাতা, যে কোনো এক জাতীয় জিনিস দিতে হবে। আচ্ছা, মোটামুটি ধরেন 8টার থেকে 9টার ভিতর। তারপরে ওইটা খাওয়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টা পরে রেস্ট করবে। রেস্ট করার পরে আপনার খড় আর ভুসি, খড় কাটা ভুসি দিয়ে মাখাই দিতে হবে। খড়টা কি ছোট ছোট করে? ছোট 0 সাইজ, অর্থাৎ ভুসির আকারে যেটা ওটা। ওগুলো এখন গোটা বাংলাদেশে হয়ে গেছে, সব জায়গায় সাপ্লাই হয়ে যায়। এবং আর ওই রকমও যদি কারো দেখা যাচ্ছে যে নাই, তাহলে আমাকে বললে পরে আমি খড় এই ছাগলের সাথে হয়তো 1-2টা কি ছাগল নিল, আমি ওর সাথে খড় পাঠাই দিলাম 1 বস্তা। ভুসি দিয়ে খড় দিয়ে আপনার লবণ, হালকা লবণ, হ্যাঁ লবণ দিলে, লবণ আর পানি দিয়ে মিক্স, পানি তো দিতেই হবে। আর আপনার লবণ দিলে পরে ধরুন একটু হালকা 20টা লাগবে, খাবে ভালো আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। সেই কারণে এটা কয় বেলা দিচ্ছেন মোটামুটি? এটা 2 বেলা, সকালে আর বিকালে। আর দুপুরে ঘাস অথবা একটু পাতা। কোন কোন গাছের পাতাগুলো মিক্স করে দিচ্ছেন? এগুলা ছাগল আমি দিই শুধু কাঁঠালের পাতা। আচ্ছা, এগুলা আম পাতা, জাম পাতা, মেহগনির পাতা, ভেটের পাতা থেকে শুরু করে মানে সবুজ উদ্ভিদ যেগুলা যে সকল পাতা আছে, ঘাস আছে, সবগুলা খায় এগুলো। আচ্ছা, একমাত্র কচু পাতা বাদে? আর কচু পাতা খাওয়ানো যাবে না, আর এরা খাবেও না। ঠিক আছে, তারপরে খেদের বসেতে যদি কেউ খায় তাহলে আসলে মনে করেন যে এগুলা খাইলে ধরেন মানুষ যদি খায় তাহলে গলা চুলকাবে, এগুলার ওই রকমই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা খাবে না, একমাত্র কচু পাতা বাদে সব ধরনের পাতা খেতে পারবে। হ্যাঁ, কম বেশি সবাই খাবে। দীর্ঘ সময় এদের সাথে সম্পৃক্ত ব্যবসা করছেন এবং পালন নিজেও করছেন, আপনার খামারের কিছু আছে। কি ধরনের রোগগুলো বিশেষ করে এদের মধ্যে দেখা যাচ্ছে? এগুলা রোগ যেগুলার হবে ওগুলা হচ্ছে যেগুলা পিপিআর মানে সবকিছু প্রতিষেধক না করা থাকবে, সেই ক্ষেত্রে ওদের হয়তো বা সর্দি কাশ জ্বর হবে। ওটা হয়, অনেক সময় হয়, ওটা আবহাওয়া চেঞ্জের কারণে হয়। হয়তো বা গাড়ির জার্নি করে গেল, একটু হালকা শরীর ব্যথা করতেছে, জ্বরের ভাব হলো, সেই ক্ষেত্রে আপনার ওই না একটা নাপা খাওয়াই দিলেন, গাড়িতে গেল। হ্যাঁ, না মানুষ যে নাপা খায়, অথবা ছাগলের ভেটেরিনারি দোকানে গেলে পরেও হবে। আর আরেকটা জিনিস, এইগুলা ছাগলের আমাকে যারা ছাগল নেয় তাদের কিন্তু আল্লাহর রহমতে বাইরের কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু নিজেই সবকিছু ট্রিটমেন্ট দিই আলহামদুলিল্লাহ। তারপরেও যারা নেয় তারা অবশ্যই ধরেন যে জানে শুনে আমাকে বলে যে জাকির ভাই এই ঘটনা এরকম হয়েছে, ছাগল তো একটু কাশতেছে অথবা একটু সর্দি লাগিছে, কি খাওয়াবো? আমি বলে দিই অমুক জিনিস খাওয়ান, তাপমাত্রাটা মাপে রেকর্ড করে আমাকে জানান। সবকিছু বলে দেওয়ার পরে ওই ওষুধ নিয়ে এসে খাওয়ালে পরে আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বিশেষ করে যে একটি ছাগল পালনের জন্য আদর্শ ঘর কিরকম হওয়া উচিত? ওইটা ঘরটা হচ্ছে আপনার মাছা সিস্টেম করে নিলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, মাছা সিস্টেম যেগুলা শেডগুলা আছে ঘরগুলা, ওগুলা একটু ধরেন 1 ফুট উঁচার থেকে মাছা করে নেওয়ার পরে ওখানে তক্তা পেরে মাছা দিয়ে সিস্টেম করে দিল। ওখান থেকে দেওয়ার পরে ওগুলা মানে ধরেন মাটিরও ইয়ে পাবে না, হালকা পাবে, মানে মাটির গ্যাসটা না পেলে তো আসলে ধরেন কোনো কিছুই সম্ভব না। তো দুইটাই হবে আর কি। ঠিক আছে, তবে মাছের উপরে রাখাই ভালো হবে, বেস্ট। আর এমনি শীতকাল কিন্তু দুঃসময় ছাগলের জন্য সময়। ঠিক আছে, আমার ওই
উঁচা কোনো জায়গা নাই। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু শেড করা, মানে এমনিতে 4-8 পারা, ওর উপরে আমি ছাগল রাখি, অর্থাৎ চকি যেটা বলে আর কি। আচ্ছা আচ্ছা, ওইটা আপনার আল্লাহর রহমতে যে শীতগুলা গেল আল্লাহ পাকের রহমতে আর আমার অভিজ্ঞতা তিনি, মানে আল্লাহর রহমতে আমার কোনো ক্ষয়ক্ষতি এখনো হয় নাই আর কি। আল্লাহর উপর আর এটা লাখ লাখ শুকরিয়া, ঠিক আছে। কারণ আল্লাহ পাক আমাকে যথেষ্ট পরিমাণে অভিজ্ঞতা দিছে। কারণ ওই ছাগলটা, এই যে ছাগলটা, একটা ছাগল কাশতেছে, ওকে কি দিতে হবে ওটা কিন্তু আমার জানা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওই কাশার আগে আমি ওষুধ নিয়ে এসে খাওয়াবো। নতুন উদ্যোক্তা যারা বাণিজ্যিক একটি খামার করতে চাচ্ছে, তো সেই ক্ষেত্রে কোন ধরনের ছাগল দিয়ে শুরু করলে ভালো হয় বলে মনে হয়? এগুলা আপনাদের এই কদ জাতীয় ছাগল দিয়ে শুরু করতে হবে। শুধু আমার কাছে আছে তাই না, গোটা বাংলাদেশে 64 জেলাতে 68,000 গ্রাম বাংলাতে ছাগল পোষে সবাই, কম বেশি সব জায়গাতে আছে। এখন অনলাইনের যুগ, এখন কিন্তু কোনো কিছু গোপন নাই এখানে। আমার কাছে না হোক আর এক জায়গায় হোক, আপনারা তো যাচাই বাছাই করে নেন, কিন্তু যেটাই করেন একটু উন্নত জাতের কস দিয়ে করেন। এটা কিন্তু ওই হরিয়ানা, সিরোহী, তোতাপুরি, বিটলের পরের স্থান কিন্তু এগুলা ছাগল কদ জাতের ছাগল। তাহলে আপনি এগুলা ছাগলের দামও তো বেশি না। এই যে একটা ছাগল, এই একটা ছাগল কিন্তু এটা কিন্তু নিউ অ্যাডাল্ট। এগুলা ছাগল আপনার ধরেন এগুলা কিনতে গেলে পরে হাটে কিনতে গেলে ধরেন 20-22 হাজার করে দাম লাগবে। 20-22 হাজার করে হলে বিক্রি করবে। অনেক সুন্দর পার্সেন্ট, এই যে লোমগুলো কিন্তু আসলেই সুন্দর, অরিজিনালি সুন্দর। যে এই যে গলা কম্বলটা গরুর মতো গলা কম্বল কিন্তু, আর এটা হচ্ছে তোতার কস। এগুলা ছাগল কিন্তু তোতার কস। এগুলা এটা তো প্রথমবার আপনার হিট? হ্যাঁ, এটা প্রথমবার হচ্ছে হলো হিট, কিন্তু আপনি এগুলা প্রথমবারে হিট একবার আসছে, এবার হিট আসলে পরে পাঠা দিয়ে দিতে হবে। এগুলা কিন্তু প্রেগনেন্ট নাই, এটা প্রেগনেন্ট নাই, এই একটা প্রেগনেন্ট নাই, এই একটা প্রেগনেন্ট নাই। আচ্ছা আচ্ছা, কয়েকটা আছে আপনার প্রেগনেন্ট ছাড়া? জি জি, ওই যে ওখানে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটা কিন্তু প্রেগনেন্ট নাই। তা এগুলা ছাগল ধরেন আসলেও আমি 18,000 করে হলে বিক্রি করতে পারবো। হাটে যদি 20,000 করে বিক্রি করে, আমি কিন্তু 18 হলে বিক্রি করতে পারবো। যদি কেন, তাহলে হাটে যারা নিয়ে যায় তাদের অবশ্যই কামলা লাগে, গাড়ি ভাড়া লাগে। আমার কিন্তু ওগুলা কিছু না। আর আমি কিন্তু ব্যবসা করতেছি আমি একাই, আমার কিন্তু কোনো পার্টনার নাই। যার কারণে কিন্তু আমি যেটা করতে পারবো এবং করি, অন্য কেউ পারবে না। পেট পুট অনেকটা মনে করেন ভার হয়ে গেছে, তাহলে আশা করা যায় যে এগুলো প্রেগনেন্ট মিস্টেক করবে না। বেশিরভাগ ছাগল মিস্টেক করে না ভাই, তারপরেও আল্লাহ না করুক, দুই একটা যদি এমন তেমন হয়, ওটার জন্য আমি আছি, আমি দেখবো ভাই। ক্রস জাতের ছাগলগুলো বাচ্চা দেওয়ার পর হিটে আসে কতদিন পরে? আপনার ক্রস জাতের ছাগলগুলা অনেক সময় কিছু ছাগি আছে 15 থেকে 20 দিনের মধ্যে হিট আসে। আচ্ছা আচ্ছা, আবার কতটা আছে মনে করেন যে 1.5 থেকে 2 মাসের মধ্যে হিট আসে। যদি এটাই আসে তাহলে 1.5 মাস থেকে 2 মাসের ভিতরে যদি হিট আসে, তাহলে ওই ছাগলগুলা প্রজনন করার সবচেয়ে ভালো। মানে আপনি এই দিকে যদি 2 মাসের জন্য, 2 মাসের কারণে যদি আপনি এই ছাগিকে আগেই বিট করান, তাহলে কিন্তু এই ছাগিটার দুধ শুকিয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ শুকিয়ে যাওয়ার পরে কিন্তু বাচ্চা দুধ পাবে না। বাচ্চা যদি দুধ না পায়, তাহলে আপনার ওই বাচ্চাগুলা কিন্তু হবে একদম মনে করেন দুর্বল, আর ওগুলা কিন্তু ওই রকম রেট পাবেন না আপনারা। তাহলে সেই ক্ষেত্রে আপনারা ওই যদি অত 15 দিন 20 দিন পরে আপনি প্রেগনেন্ট না করায়, আপনি 1 থেকে 1.5 মাস পরে প্রেগনেন্ট করান। আচ্ছা আচ্ছা, কারণ এক জোড়া বাচ্চা আপনি 45,000 টাকা, তাহলে আপনি অজগবি কেন ওকে দুর্বল বানাবেন? হ্যাঁ, আর যদি পুরুষ যদি হয় ভালো পার্সেন্টের যদি বাচ্চা ওখান থেকে আসে, তাহলে তো ভালো বিটার যদি হয়ে যায়, তাই তো মনে করেন যে অনেক দাম, রাইট। দীর্ঘদিন হলো কিন্তু আপনার ছাগলের সাথে সম্পৃক্ত বা ছাগলের ব্যবসা করছেন, ছাগলের খামার আছে, তো সেই ক্ষেত্রে এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে, আমি কিন্তু এই আস্তে আস্তে শুরুর থেকে কিন্তু দেশের থেকে শুরু করে এ পর্যন্ত আসছি, কসে চলে আসছি, কিন্তু কসের হলেও কিন্তু ভালো পার্সেন্ট। হ্যাঁ, তাহলে এগুলো ছাগল ধরেন আল্লাহর রহমতে যতদিন বেঁচে থাকি আমার করতেই হবে এগুলো। আমার ছাগল কিন্তু সবই বিক্রি করার জন্য। আচ্ছা, আমি কিন্তু মূলত ধরেন আসলে ব্যবসায়িক, কারণ এগুলা ছাগল আমি সেল করবো, আবার ছাগল নিয়ে আসবো, এগুলাই কিন্তু কাজ। আর আমি তো প্রত্যেকটা ছাগলের ওইভাবে দাম বলতে পারলাম না, মানে যারা নিবেন তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই এটা কোন জাত, এটা কি জাত, আমি সবকিছু বলে দেবো। আসলে ভিডিওতে অত কিছু বলা সম্ভব হয় না। আর তাছাড়াও ধরেন আমার এখানে 20, 22, 25, 30 আমরা সব দামেরই ছাগল আছে। যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিয়ে দেবে, ওটার প্রয়োজনে ভিডিও দেবো, আমি ভিডিও দিয়ে কথাবার্তা বললে তারপরে যেটাই হোক আমি করব। আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, ইমো ব্যবহার করছেন, সবকিছুই আছে। জি ভাই, এই যে এই বাচ্চাটা ভাই, এই বাচ্চাটা আমি কিন্তু আমার বাসায় হয়েছে। এই বাচ্চাটা হয়েছে আপনি, এই বাচ্চার বয়স কতদিন? এই বাচ্চা 2 দিন বয়স। 2 দিন বয়স? 2 দিন, হ্যাঁ। এটা মা হচ্ছে এই যে এটা। কোনটা? এই যে এটা কিন্তু আমি গাব গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গাব গ্যারান্টি দিয়ে বিক্রি করছি। তো বিক্রি করার পরে তবে বিক্রি হয়ে গেছে, ছাগলটা কিন্তু বিক্রি। আচ্ছা, বাচ্চা ছাগলটা বিক্রি, অথচ আমি মানে আমাকে অ্যাডভান্স করে রেখে দিছে। আমি যে ডেটের কথা বলে দেবো তার
আগে যায় যদি বাচ্চা দেয় তাহলে ধরেন যে আসলে মানে নিজের থেকেও ভালো লাগে, যে নকলিবাদ সেও কিন্তু আমাকে বিশ্বাস করবে। এই জন্য কিন্তু 2-4-5 দিন আমি এমনিতেই কম বলে দিই। বাচ্চাটা মোটামুটি ধরেন যে 3 কেজি ওয়েট হবে, 3 কেজি ওয়েট হলে আর একটা দেশের পেটে তিনি কিন্তু 2টা করে বাচ্চা হয়, ওই 2টা মিলেও 3 কেজি হয় না। আমি যেটা গ্যারান্টি দেবো ওইটা গ্যারান্টি দিয়ে দেবো, যদি ওইটা প্রেগনেন্ট মিস করে ওইটা টাকা সহকারে ব্যাগ দিয়ে দিই, অথবা ছাগলের বদলে ছাগল দিয়ে দিই। আর যেটা মনে করেন যে প্রেগনেন্ট নাই 2-2.5 মাস 3 মাসের নিচে যেগুলা, ওগুলা ভাই আসলে আল্লাহর উপর করে ভরসা করে নিতে হবে। আল্লাহ না করুক যদি মিস্টেক করে ভাই ওটা কথাবার্তার মাধ্যমে ওটা আমি দেখবো আর কি, দেখবেন এই আর কি। এক কথায় একজন খামারিকে সার্বিকভাবে আপনি সহযোগিতা করবেন আর কি। একদিকে ডাক্তারি পরামর্শ তাকে দিয়ে যাচ্ছেন, ডাক্তারি পরামর্শ, হ্যাঁ, যে প্রাণীটা আপনার কাছ থেকে সংগ্রহ করবে সেটা যদি বাচ্চা দেয় হেরফের সেটাও আপনি দেখবেন, ওটাও আমি দেখবো, এর চেয়ে কত সুবিধা দিবেন আপনি, ওটাও দেখবো ভাই। তারপরে আল্লাহর রহমতে ধরেন যে দিয়ে আসতেছি এবং দিব, ভবিষ্যতেও দিয়ে দেবো আর কি, ঠিক আছে ভাই। আর আমি কিন্তু ভাই ধরেন অন্য মানুষ যে ছাগল বিক্রি করবে 25,000 দিয়ে, ওই ছাগল বিক্রি করবো আমি 22,000 20,000 করে বিক্রি করবো, কারণ ওদের থেকে আমার কিন্তু পার্টনার নাই, কিছু নাই, আমি কিন্তু একলা ব্যবসা করি ভাই। একা ব্যবসা করার কারণে আমি কিন্তু ধরেন অনেকটা কম রেটে দিতে পারি সব জিনিসপাতি। এই ছাগলটা ধরেন যে আমি বিক্রি করছি ধরেন 25,000 টাকা, এটা 25,000 টাকা বিক্রি করছি যখন প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্টের গ্যারান্টি দিয়ে দিছি। বর্তমান কিন্তু এই ছাগলটার এই বাচ্চা বাদে এমনি ইস্টা যদি বিক্রি করতে যাই ধরেন কত হবে, 16 থেকে 18,000 টাকা দাম হবে। ওই সময় কিন্তু আমি 25,000 বিক্রি করছি এই জন্য যে প্রেগনেন্ট আছে। আর প্রেগনেন্ট গুলো কিন্তু একটু রেট বেশি দিয়ে নিতে হয়। আর তাছাড়াও যখন এই যে ছাগলটা কিন্তু এই ছাগল সহকারে কিন্তু এই বাচ্চার দাম এখন 30-এর উপর দাম, 30-এর উপরে আসবে, 30-এর উপর। 35-এর নিচে কেউ দাম বলার সাহস পাবে না এই বাচ্চা সহকারে, এটা সহকারে। তাহলে এখন আমি তো ওনার ট্রেড নিতে পারবো না, আমাকে তো যা নিচে ওইটাই আমাকে দিবে, তার বেশি দিবে কি দিবে না। তা আসলে ভাই তারপরেও যদি আল্লাহ না করুক এরকম যদি মনে করেন যে ছাগল দেওয়ার পরে যদি মিস্টেক করে, আর মিস্টেক হয় না, তারপরে যদি মিস্টেক করে, ওই জন্য আমি ভাই আমি আসি, আমাকে পরামর্শ করে। কিন্তু আমার বাদে অন্য জায়গায় রিপোর্ট দিবেন, অন্য জায়গায় অনেক কিছু করবেন, ওগুলা কিন্তু আমি মেনে নেবো না। যেটাই হোক আমার ছাগল আল্লাহ না করুক যত বড় ক্ষতি হয়ে যায় কিন্তু আমাকে জানাতে হবে, জাকির ভাই এটা হয়েছে, এখন কি করা যায়। আমি যদি মানুষ হই আমি আপনার দিকে দেখবো, অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই। আর আমি যদি ওইরকম 2 নাম্বার 3 নাম্বারই করে ব্যবসা করি তাহলে তো ব্যবসা করতে পারবো না। দীর্ঘদিন ধরে আজ ব্যবসা করে আসতেছি, মোটামুটি 9 বছরের মতো। 9 বছর। তাহলে এই ছাগলটা যদি অনলাইনে এইভাবে যদি মানুষের দিয়ে মানুষ যদি প্রতারণা হয় তাহলে কিন্তু নিবে না ভাই, না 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 নিবে না। তারপরে মনে করেন যে এগুলা ছাগল যখন প্রতারণা হবে বলবে যে খারাপ হয়ে খারাপ, তাহলে আর মানুষ কিন্তু অনেক বিভ্রান্তিতে পড়ে যাবে। তো অতএব দরকার কি এগুলো যাচাই বাছাই করে সব দিক দিয়ে নেন, তারপরে ভাই সুস্থ সবল ছাগল দেবো। আমাকে যে ছাগল নিবে সেই ছাগল অর্ডার করে আমি এনে দেবো, সমস্যা নাই। আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, কথাবার্তা বলে ধরেন আমরা দিয়ে দেবো আর কি। এগুলো ছাগল বড় ছাগলগুলা ধরেন যে আপনার ওগুলা আছেই তো, ওগুলা ধরেন এক রেট, এই যে ছোটগুলা কিন্তু এক রেট। এগুলা ধরেন 18, 20, 15, 16 এরকম করে রেট ভাই, ঠিক আছে এরকম রেট। তো ঠিক আছে জাকির ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।